হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু ডব্লিউবি এক্সাম পোর্টাল। তো আগের দিন আমি তোমাদের বলেছিলাম যে এনসিইআরটিতে ফিগার বেসড প্রশ্ন প্রচুর আছে এবং সেই ব্যাপারে আমি তোমাদের জিজ্ঞাসা করেছিলাম যে ক্লাস আমি দেবো কি না। তো পার্সোনালি প্রচুর এসএমএস আমাদের হোয়াটসঅ্যাপ যে অফিসিয়াল নাম্বার আছে সেখানে এসেছে যে স্যার এনসিইআরটিটা পুরোটা কভার করান, এবং তাদের যুক্তি এইটা যে আগের বছর রেল এনসিইআরটি থেকে একটা টাইপের প্রশ্ন দিয়েছিল, হতে পারে এনসিইআরটিতে আরও যে টাইপগুলো আছে সেগুলো হয়তো রেল এবছর প্রেফার করলো দেওয়ার জন্য। সুতরাং পুরো চ্যাপ্টারটা পড়ে যাওয়াটা আমাদের দরকার, কারণ 3 বছর পরে পরীক্ষা হচ্ছে আর বয়স অনেকের শেষের দিকে। সুতরাং কোশ্চেন্স টাইপ ছাড়া উচিত না, যদি বাই চান্স দিয়ে দেয় তখন কী হবে, কারণ এনসিইআরটিতে তো আছে। আর সত্যি এনসিইআরটিতে আছে, যদি কারোর অসুবিধা থাকে বুঝতে বা যদি কারোর মনে হয় যে এটা মিথ্যে কথা, সে একটা কাজ করো, সে এনসিইআরটি যে মঞ্জিত কৌর এবং লক্ষ্মী সিংয়ের বুকস আছে সেটা অ্যামাজন থেকে কিনে তোমরা দেখে নিতে পারো যে আছে কি না। ঠিক আছে, পেজ নম্বর মোটামুটি অ্যারাউন্ড 30 থেকে 35-এর মধ্যে দেখবে প্রচুর প্রশ্ন ওখানে দেওয়া আছে, ফিগার বেসড প্রশ্ন। ওকে, তো আমি তার মধ্যে থেকে কয়েকটা বেছেছি তোমাদের করানোর জন্য, কারণ ওখানে তো প্রশ্ন রিপিট থাকে, একই টাইপের প্রশ্ন 3-4টে হয়, কারণ স্টুডেন্টদের প্র্যাকটিস করানোর জন্য। ওই জন্য আমি তোমাদের টাইপ তুলে তুলে করিয়ে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই। আরেকটা জিনিস, আগের দিন আমি তোমাদের একটু টাফ প্রসেস বলেছিলাম, এখানে আমি একটু ইজি প্রসেস বলে দেবো, মানে টাফটা বলবো ইজিটা বলবো, যার যেটা পছন্দ হয় সে সেটা করবে। ঠিক আছে, চলো প্রথম যে প্রশ্নটা আছে সেটা আমরা সলভ করে নেবো। নিজের আগে ট্রাই করো, ট্রাই করাটা জরুরি, আমি বারবার বলি নিজেদেরকে ট্রাই কিন্তু করতে হবে। ঠিক আছে, ভিডিওটাকে পজ করো, নিজের আগে ট্রাই করো, তারপর না হলে আমার সলিউশন দেখো, কারণ এই টাইপের প্রশ্ন আমি কিন্তু আগের দিন করিয়েছি। যদি পারো তাহলে বুঝবে আগের দিন তোমরা বুঝেছিলে যে আমি বলেছিলাম। ঠিক আছে, আর যদি না পারো সলিউশন দেখে নাও, অসুবিধা নেই কিছু। প্রথম যে প্রশ্নটা আছে সেটা বলছে 6 ওহমের দুই প্রান্তের মধ্যে বিভব পার্থক্য কত। দেখো 6 ওহম হচ্ছে এইটা, জাস্ট আ মিনিট, ইয়েস, কানেকশান ছিল না। চলো, 6 ওহম কোনটা, এইটা। তো 6 ওহমের মধ্যে তোমাদের কি বলেছে, বিভব পার্থক্যটা বার করতে বলছে। ঠিক আছে, জাস্ট এই 6 ওহমের মধ্যে দেখো, এইখান থেকে ভোল্টেজ হচ্ছে আমাদের কত, 20 ভোল্ট। এই তড়িৎ প্রবাহিত হচ্ছে, দেখতে পাচ্ছি অ্যারো, 6 ওহমের মধ্যে দিয়ে যাচ্ছে, তারপর 4 ওহমের মধ্যে দিয়ে যাচ্ছে, তারপর আবার ব্যাক করে 20 যে ভোল্ট সেই ভোল্টে ফিরে আসছে। ঠিক আছে, এটা আমাদের প্লাস করে দিচ্ছি, এটা আমি মাইনাস রাখছি। ওকে, কারণ বড়টা প্লাস হয়। তো এই হচ্ছে আমাদের সার্কিট একটা আছে, 6 ওহমের মধ্যে দিয়ে কত বিভব পার্থক্য থাকবে। এবার আমরা জানি যে অপশানে কী কী থাকতে পারে। ধরো অপশানে তোমাদের দিয়ে দিল 20 দিয়ে দিল অপশানে, থাকুক ধরো 20 ভোল্ট দিল, ধরো 12 ভোল্ট দিল, 8 ভোল্ট দিল, 20 ভোল্ট, 12 ভোল্ট, 8 ভোল্ট, 2 ভোল্ট বা 6 ভোল্ট এরকম দিয়ে দিতে পারে। এবার অনেকে 20-তে ক্লিক করে দিয়ে চলে আসবে, কারণ 20টা তো রয়েছে এখানে। ঠিক আছে, কিন্তু 20 কিন্তু অ্যান্সার হবে না। কারণ কেন অ্যান্সার হবে না আমি তোমাদের আগের দিন বলেছিলাম, এগুলো মুছে দিচ্ছি। অ্যান্সার কেন হবে না আমি তোমাদের বলেছিলাম যে এটা একটা শ্রেণী বর্তনী। শ্রেণী বর্তনী কেন আগে বুঝতে হবে, এটা কোন বর্তনী, এটা শ্রেণী বর্তনী। শ্রেণী বর্তনী কেন, দেখতে পাচ্ছ পাশাপাশি দুটো রোধ লাগানো আছে, যেন এখানে একটা মানুষ রয়েছে, এখানে একটা মানুষ রয়েছে, দুটো রসগোল্লা লাগানো আছে, 6 আর 4। ঠিক আছে, তো এরকম যখন থাকে তখন সেটাকে আমরা বলি শ্রেণী বর্তনী। তো ফার্স্ট পয়েন্ট যেটা আমি নোটিশ করলাম সেটা হচ্ছে এটা শ্রেণী বর্তনী। এগুলো আমার মাথায় চলবে, আমি লিখে লিখে করবো না, জাস্ট তোমাদের বোঝাচ্ছি। ফার্স্ট পয়েন্ট আমার মাথায় কী চলবে, যে এটা একটা শ্রেণী বর্তনী, এটা গেল প্রথম পয়েন্ট। নেক্সট পয়েন্ট যেটা আমার মাথায় চলবে, যে শ্রেণী বর্তনীতে ভোল্ট আলাদা হয়। আমি তোমাদের বলেছিলাম শ্রেণী বর্তনীতে ওহম বরাবর যতগুলো ওহম থাকবে, এইটা ওহম, এই যে 6 ওহম এবং 4 ওহম, এটা ওহমের চিহ্ন। ঠিক আছে, তো 6 ওহম এবং 4 ওহম মানে রোধ বরাবর ভোল্টেজ আলাদা হয়। 6 ওহমে যে ভোল্টেজ পাবে 4 ওহমে কিন্তু সেই ভোল্টেজ পাবে না, এবং সেটা ডেফিনেটলি 20 ভোল্টের সমান নয়। 6 ওহম কিন্তু 20 ভোল্ট পাবে না, 4 ওহম কিন্তু 20 ভোল্ট পাবে না। ঠিক আছে, 6 ওহম যে ভোল্টেজ পাবে 4 ওহম কিন্তু সেই ভোল্টেজ পাবে না। কিন্তু হ্যাঁ, 6 ওহম যদি এক্স ভোল্টেজ পায়, 4 ওহম যদি ওয়াই ভোল্টেজ পায়, তাহলে দুটো যোগফল কিন্তু ওই ব্যাটারির যে ভোল্টেজ আছে অর্থাৎ 20 ভোল্টের সমান হবে। এটুকু আবার কিন্তু কারেক্ট। ঠিক আছে, আমি বলেওছিলাম এর প্রশ্ন সময় দিতে পারে রেল, খুব ইজি প্রশ্ন, কনসেপ্ট না জানলে পারবে না। কি বললাম, 6 ওহমে ধরো সাপোজ 6 ওহম রোধের দুই প্রান্ত, 6 ওহম রোধের একটা প্রান্ত হচ্ছে এইটা, 6 ওহম রোধের একটা প্রান্ত হচ্ছে এইটা। ঠিক আছে, তো এই দুই প্রান্তের মধ্যে সাপোজ ধরো তোমাদের রোধ রয়েছে এক্স ভোল্ট, এক্স ভি মানে এক্স ভোল্ট, আর 4 ওহমের যে প্রান্ত সেটা হচ্ছে এইটা, 4 ওহমের অপর প্রান্ত হচ্ছে এইটা। তো এই দুই প্রান্তের মধ্যে যে ভোল্টেজ রয়েছে সেটা ধরো ওয়াই ভোল্ট। তো তোমাদের বলা হলো যে এই দুটো ভোল্টের যোগফল কত হবে, টোটাল কত হবে, অ্যান্সার হবে তোমাদের 20 ভোল্ট। এরকম সার্কিট দিয়ে এরকম প্রশ্ন দিতে পারে যে 6 ওহম এবং 4 ওহমের মধ্য দিয়ে প্রবাহিত যে ভোল্ট, সেই ভোল্ট তো প্রবাহিত হয় না, 6 ওহম এবং 4 ওহমের যে ভোল্ট তাদের যোগফল কত হবে, 20 ভোল্টই হবে কিন্তু অ্যান্সার। একদম ইজি প্রশ্ন, মানে দেখবে আর উত্তর করবে, কিন্তু যে যার মাথায় নেই সে কিন্তু ক্যালকুলেশন করে বার করতে পারবে না।
ঠিক আছে, তো এরকম ধরনের প্রশ্ন দিয়ে দেয়। তো যাই হোক, আমি তোমাদের আরেকবার কনসেপ্টটা বলে দেবো। এসব কনসেপ্ট আগের দিন আমি বলেছি, তবুও অনেকে ভিডিও দেখে না, না দেখে জাম্প দেয়, এটা ভাল লাগলো তো এটা দেখলাম, ওটা ভাল লাগলো তো ওটা দেখলাম, এরম করে, যার ফলে কী আছে, কনসেপ্ট কোনোদিন শিখতে পারে না। ওষুধ যখন খাও তখন না আমার এই ওষুধটা মিষ্টি বলে খেলাম আর ওই ওষুধটা তেতো বলে খাবো না, এরম ব্যাপার হয় না। কিন্তু ওষুধ খেতে হয় কী অনুযায়ী, রোগ অনুযায়ী, তাই না? তো এখানে তোমাদের রোগ আছে, ওষুধ খেতে হবে। যাই হোক, চলো। তো আমরা কি দেখলাম, এটা শ্রেণী বর্তনী, আর শ্রেণী বর্তনীতে আমরা কি জানি যে ভোল্ট আলাদা হয়, ঠিক আছে, কিন্তু অ্যাম্পিয়ার আমাদের, অর্থাৎ তড়িৎ প্রবাহ আমাদের এক হয়, সেম হয়। তো এই কনসেপ্টগুলো আমাদের জেনে রাখতে হবে। এটা বলতে গিয়ে অতগুলো কথা বললাম, ঠিক আছে। ফিজিক্সে কম লিখতে হয়, বলতে হয় বেশি। আচ্ছা, এটা গেল প্রথম কথা। তো তার মানে আমরা দেখতে পাচ্ছি এই 6 ওহম এবং 4 ওহমের মধ্যে ভোল্টেজ তো সেম হবে না, তো তোমাদের 6 ওহমের ভোল্টটা বার করতে পারছি। এবার একটা শর্টকাট দেখাই, যে দুটো রোধ দেওয়া থাকবে তাদের অনুপাত নেবে। রোধের অনুপাত কি হবে, আমরা দেখতে পাচ্ছি রোধের অনুপাত দাঁড়াচ্ছে 6 ওহম অ্যান্ড 4 ওহম। এদের অনুপাত কী হচ্ছে, 3:2। কত হচ্ছে তোমার, 3:2, ঠিক আছে। রোধের যে অনুপাত হবে, ভোল্টেজের অনুপাতও কিন্তু সেম হবে। তার মানে 6 ওহমের মধ্য দিয়ে 3 ইউনিট ভোল্টেজ থাকবে, 4 ওহমের মধ্যে দিয়ে 2 ইউনিট ভোল্টেজ থাকবে। টোটাল কত ইউনিট ভোল্টেজ হচ্ছে, 3 আর 2 5 ইউনিট ভোল্টেজ হচ্ছে। আর এই 5-এর ভ্যালু হচ্ছে কি বললাম, ব্যাটারির ভোল্টেজের সমান হবে, অর্থাৎ 20 ভোল্টের সমান হবে। তো 5-এর ভ্যালু যদি 20 ভোল্ট হয়, তুমি বলো 3-এর ভ্যালু কত হবে। 5-এর ভ্যালু 20 মানে 1-এর ভ্যালু 4, 5 দিয়ে 20কে কাটলে 4 হচ্ছে, তাহলে 3 ইউনিটের ভ্যালু কত হবে, প্লেন উইকিং নিয়ম, 3 × 4 মানে 12 ভোল্ট, ঠিক আছে। আর 2-এর ভ্যালু কত হবে, 2-এর ভ্যালু হবে 8, দুটি বার করে দিলাম। তাহলে 3 কার রেসপেক্টিভে লিখেছিলাম, 6 রেসপেক্টিভে লিখেছিলাম। তো 3 ইউনিটের ভ্যালু যদি 12 ভোল্ট, তার মানে 6 ওহমের মধ্যে দিয়ে 12 ভোল্ট তড়িৎ প্রবাহিত হবে। 6 ওহমের মধ্যে দিয়ে 12 ভোল্ট তড়িৎ প্রবাহিত হবে, ঠিক আছে। আর টোটাল যেহেতু 20, দেখো তুমি এই 2টা না বার করতেও পারতে, এখান থেকে তুমি 2 যেহেতু 8 ভোল্ট বের করেছো, এটা 8ই হবে, সেটা তুমি না বার করেও অ্যান্সার দিতে পারছো, কারণ টোটাল 20, তার মধ্যে 12 ভোল্ট যদি পেয়ে যায়, তাহলে 8 ভোল্ট তো 4 ওহমই পাবে, ঠিক আছে। 12 আর 8-এ তো 20 হয়। একদম প্লেন কনসেপ্ট, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। চলো এবার এর আরেকটা যে মেথড আছে, আমরা সেই মেথডটা দেখে নেবো, ঠিক আছে। নেক্সট যে মেথড, সেইটা আমরা দেখে নেবো, যেটাকে একটু আমরা বড় মেথড বলি। দেখো, অ্যাকচুয়ালি বড় মেথড নয়, ওইটা অ্যাকচুয়ালি কনসেপচুয়াল মেথড, এটা তো একটু শর্টকাট হয়ে গেল। বড় মেথডে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এটা শ্রেণী বর্তনী। এইটা আমাকে কিন্তু মাথায় সবসময় রেখে দিতে হবে, যেটা একটা শ্রেণী বর্তনী, মানে সিরিজ সার্কিটিংয়ের কথা আমি বলছি। সিরিজ সার্কিটিংয়ে আলাদা কোনটা হয়, ভোল্ট আলাদা হয়, ঠিক আছে, কিন্তু অ্যাম্পিয়ার তো সেম হয়। দেখো এখানে তো টোটাল ভোল্ট দেওয়া আছে না, এই জায়গায় আমার কি দেওয়া আছে, এই জায়গায় আমার দেওয়া আছে টোটাল ভোল্ট, তাই না? তাহলে আমি বার করে ফেলি এই সিরিজে টোটাল কারেন্ট কতটা আছে, ঠিক আছে। তার জন্য আমার টোটাল রোধ দরকার। দেখো এখানে 6 ওহম আর 4 ওহম আছে, যোগ করলে টোটাল রোধ কী হবে আমার, 10 ওহম। ভি ইকুয়াল টু IR, এই ফর্মুলাতে আমি ভি যেহেতু টোটাল বসাচ্ছি, 20টা টোটাল ভি, তাহলে আই আমার টোটাল বের করতে গেলে রোধও আমার টোটাল দরকার হবে। টোটাল কত, 6 আর 4-এ 10। এখান থেকে আমি দেখতে পাচ্ছি, যদি আমি কাটি তাহলে আমি দেখতে পাচ্ছি 2 অ্যাম্পিয়ার, অর্থাৎ আমার এখানে কারেন্ট কতটা আছে, টোটাল সার্কিটে কারেন্ট কতটা আছে, 2 অ্যাম্পিয়ার কারেন্ট আছে, ঠিক আছে। টোটাল সার্কিটে কতটা কারেন্ট আছে, 2 অ্যাম্পিয়ার কারেন্ট আছে। এবার এই 2 অ্যাম্পিয়ার কারেন্ট এই 6 ওহমের মধ্যে দিয়েও প্রবাহিত হবে, কি বললাম, এই 2 অ্যাম্পিয়ারের যে কারেন্ট, এই 2 অ্যাম্পিয়ারের কারেন্ট কিন্তু 6 ওহমের মধ্যে দিয়েও প্রবাহিত হবে। আবার এই 2 অ্যাম্পিয়ারের কারেন্ট কিন্তু 4 ওহমের মধ্যে দিয়েও প্রবাহিত হবে। কারণ আমি তোমাদের বলেছিলাম যে সিরিজ সার্কিটিংয়ে বা শ্রেণী বর্তনীতে ভোল্ট আলাদা হলেও কারেন্ট এক হয়। তার মানে 6 ওহমের মধ্যে দিয়ে যা কারেন্ট প্রবাহিত হবে, 4 ওহমের মধ্যে দিয়ে তাই কারেন্ট প্রবাহিত হবে। ইনফ্যাক্ট সমস্ত সার্কিটের মধ্যে দিয়ে সেম কারেন্টই প্রবাহিত হবে। কারেন্ট সব সময় সেম থাকবে শ্রেণী বর্তনীতে, ভোল্ট হয়ে যাবে আলাদা। তার মানে 6 ওহমের মধ্যে দিয়েও 2A কারেন্ট বা 2 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে। আমি যদি 6 ওহমের সাপেক্ষে ভি ইকুয়াল টু IR পুট করি, 6 ওহমের সাপেক্ষে প্রয়োগ করছি কিন্তু আমি, পুরোটা সাপেক্ষে নয়, তাহলে ভোল্ট আমার কি, আমি জানি না ভোল্ট কি, সেটি তো বার করতে বলেছে। দেখো প্রশ্নে বলেছে 6 ওহমের সাপেক্ষে বিভব পার্থক্য কী, তাহলে ভোল্ট আমি বেরিয়ে যাবে। আই আমার কি পুট করবো, 2 পুট করবো, আর আমার কি পুট করবো, 6 পুট করবো। 6 কেন পুট করলাম, কারণ আমি তো টোটালটা বার করছি, আমি 6 ওহমের সাপেক্ষে পুট করছি, তাহলে 6 দুগুণে 12 ভোল্ট, ঠিক আছে। তাহলে আর দেখো এখানেও কিন্তু অ্যান্সার আমার কি চলে এলো, 12 ভোল্ট আমার অ্যান্সার এলো। ওকে, তুমি এইভাবেও কিন্তু ব্যাপারটাকে প্রয়োগ করতে পারো। এক্ষেত্রে আর একটা জিনিস তোমাদের বলে দিই, সেটা হচ্ছে অনেকের মনে হতে পারে যে আপনি রোধের অনুপাতের সঙ্গে ভোল্টের অনুপাতকে এক কেন করছিলেন। একটু আগে তোমাদের মনে আছে হয়তো, আমি তোমাদের কি করছিলাম, রোধের অনুপাতকে ভোল্টের অনুপাতের সঙ্গে সেম করে দিচ্ছিলাম, ঠিক আছে। একটু আগে তোমাদের মনে আছে হয়তো, এটা কেন করছিলাম। তোমাদের মনে রাখতে হবে যে রোধ আর ভোল্ট একে অপরের সমানুপাতিক হয়, সেই জন্য কিন্তু রোধের যে অনুপাত আর ভোল্টের অনুপাত সেম হচ্ছিল। ক্লিয়ার হলো, আমার কথা বুঝতে পারছো কি পারছো না বলো। কি বললাম আমি, রোধের যে অনুপাত আর ভোল্টের যে অনুপাত সেটা সেম এই কারণে হচ্ছিল, প্রথম যে মেথডটা করছিলাম এই অঙ্কের ক্ষেত্রে,
বা এই নিউমেরিক্যালসের ক্ষেত্রে, সেখানে সেম এই কারণে হচ্ছিল কারণ রোধ আর ভোল্ট একে অপরের সমানুপাতিক হয়। ক্লিয়ার? শ্রেণী বর্তনীর ক্ষেত্রে ভোল্ট বা বিভব পার্থক্যটাই আমাদের প্রবলেম তৈরি করে, কারণ বিভব পার্থক্য আলাদা আলাদা হয় বিভিন্ন ধরনের রোধের ক্ষেত্রে। কিন্তু যদি এটা সমান্তরাল বর্তনী হতো তাহলে কিন্তু ভোল্ট আমাদের প্রবলেম তৈরি করতো না, তখন প্রবলেম তৈরি করতো আমাদের কী বলতো, তড়িৎ প্রবাহ। কারণ সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে তড়িৎ প্রবাহ আমাদের আলাদা আলাদা হয়। শ্রেণী বর্তনীর ক্ষেত্রে যেমন ভোল্ট আলাদা আলাদা হয়, সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে তড়িৎ প্রবাহ আলাদা আলাদা হয়। ঠিক আছে, চলো আমরা 2 নম্বরে যাই, আস্তে আস্তে সেই প্রশ্নগুলো আসবে আমাদের। চলো আমরা 2 নম্বরে যাব। আচ্ছা, পরের প্রশ্ন 2 দাগ। দেখতে পাচ্ছ এখানে দুটো প্রশ্ন আছে, এক্স্যাক্টলি এনসিইআরটি থেকে তোলা, ওই জন্য এরকম দুটো প্রশ্ন এসছে। যে কোনো একটা প্রশ্ন দিয়ে রেল দিতে পারে যে 5 ওহম, 8 ওহম এবং 12 ওহমের 3টে রোধ এখানে পরপর শ্রেণী বর্তনীতে যুক্ত করা আছে। দেখতে পাচ্ছ এটা শ্রেণী বর্তনী, পরিষ্কার। 6 ভোল্টের একটা ব্যাটারি আছে। প্রথম প্রশ্ন বলছে মোট কত কারেন্ট সার্কিটটির মধ্য দিয়ে যাবে। আমরা জানি যে যখন শ্রেণী বর্তনী হয় তখন প্রত্যেকটার মধ্য দিয়ে একই পরিমাণ কারেন্ট যায়, রাইট? প্রত্যেকটার মধ্য দিয়ে কী হয়, একই পরিমাণ কারেন্টে যায়। ওকে, তো আমরা কি করতে পারি, আমরা প্রথমে রোধগুলোকে সব যোগ করে নেবো, কারণ টোটাল কারেন্ট পাওয়ার জন্য টোটাল রোধ দরকার হয়। টোটাল কারেন্ট পাওয়ার জন্য আমাদের কী দরকার হবে, টোটাল রোধ দরকার হবে। টোটাল রোধ কত, 5 আর 8 এবং 12, তার মানে 25। ঠিক আছে, 25 ওহম আমাদের কি হলো, টোটাল রোধ এলো। এইটা হচ্ছে আমাদের টোটাল রোধ। এবার এর থেকে আমরা কি করব, ভি ইকুয়াল টু আইআর, এই যে ফর্মুলা আছে ওহমের, সেটা প্রয়োগ করে আমরা বার করে ফেলবো যে টোটাল কারেন্ট কতটা যাচ্ছে। চলো করা যাক। 25 ওহম, ভি ইকুয়াল টু আইআর। ভি আমাদের বলেছে 6 ভোল্ট, আই আমাদের বার করতে বলেছে আর আমাদের 25। ঠিক আছে, ইয়েস। এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, আয়ের যে ভ্যালু আসছে সেটা আসছে আমাদের 6/25, এত অ্যাম্পিয়ার উইল বি দ্য কারেক্ট অ্যান্সার। এটাকে তুমি চাইলে কি করতে পারো, দশমিকে প্রকাশ করতে পারো। বি দাগের প্রশ্ন তোমাদের কি বলেছে দেখো, বলেছে যে 12 ওহমের দুই প্রান্তের বিভব পার্থক্য কত। তো এর জন্য আমরা কি করব, শ্রেণী বর্তনী পেয়েছি, তো রোধগুলোর আমরা কি করব, অনুপাত করব, কত হয় এত। এবং এটাকে তো আর কাটাকুটি যায় না, তো এটাই হয়ে যাবে আমাদের ভোল্টেরও অনুপাত, অর্থাৎ বিভব পার্থক্যের অনুপাত। তো টোটাল বিভব পার্থক্য কত হচ্ছে, 25 ইউনিট। তো 25 ইউনিটের ভ্যালু আমাদের এখানে 6 ভোল্টের সমান। ঠিক আছে, তো 1 ইউনিটের ভ্যালু কত হচ্ছে, 6/25। তোমাদের কী বার করতে বলেছে, 12 ওহমের রেসপেক্টিভে বার করতে বলেছে, তো ইন্টু আমাদের 12। অ্যান্সার আমাদের কী হচ্ছে, 72/25। এটা আমাদের কারেক্ট অ্যান্সার। এটাকে একটু তুমি দশমিকে পরিণত করতে পারো, এভাবে রাখতে হয়, মানে রাখা যায় না, বেসিক্যালি দশমিকে পরিণত করতে হয়। তো যাই হোক না কেন, এটা আমাদের কারেক্ট অ্যান্সার আসবে। ঠিক আছে, দেখো কত ইজিলি আমরা কিন্তু অ্যান্সার করতে পারছি। এখানেও তুমি এই যে যেটা বললাম বি দাগে, এখানেও তুমি ভি ইকুয়াল টু আইআর তুমি প্রয়োগ করতে পারো। ভি ইকুয়াল টু আইআর প্রয়োগ করলে কী হয়, এইসব ক্ষেত্রে একটু টাফ হয়ে যায়। যেখানে প্রয়োজন নেই সেখানে প্রয়োগ করার দরকার নেই, সেখানে রেশিও মেথড ইউজ করো। ওকে, চলো নেক্সট আমরা পরের প্রশ্নে যাব। আচ্ছা, 3 দাগ দেখো, এখানে তোমাদের 3টে প্রশ্ন আছে, আস্তে আস্তে উত্তর দেবে প্রত্যেকটা। বলেছে তোমাদের এই সার্কিটের মোট রোধ কত। প্রথম যে প্রশ্নটা বলেছে তোমাদের এই সার্কিটের মোট রোধ কত, কী করবে, এটা একদম ইজি প্রশ্ন। কি করতে পারি আমরা, সিম্পলি কিছুই নয়, দেখো 8 আর 12 এই দুটো আমরা দেখতে পাচ্ছি যে প্যারালালে আছে। ঠিক আছে, 8 এবং 12 আমাদের কী আছে, প্যারালালে আছে। ওকে, তো তাহলে আমরা কি করব, 8 এবং 12 ক্ষেত্রে আমরা কি করব, 1/8 প্লাস 1/12 করে দেবো, কারণ আমরা জানি যখনই প্যারালালে থাকে তখন আমরা উল্টো করে দিই। এখানে আমরা আমাদের কি চলে আসছে, 5-এর 24 চলে আসছে আমরা দেখতে পাচ্ছি। একে আমরা কি করি, ফার্দার আবার উল্টো করি, 24-এর 5 চলে আসবে। 24-এর 5 মানে কি, আমাদের 24-এর 5 মানে হচ্ছে 4.8। তার মানে 8 আর 12 রেসপেক্টিভে আমাদের যে মোট রোধ আসবে সেটা হচ্ছে 4.8। ঠিক আছে, এখন আর 8 আর 12 কিন্তু প্যারালালে নেই। যখন আমরা 4.8-এর কথা বলবো, 4.8 মানে হচ্ছে এটা কিন্তু আবার শ্রেণী বর্তনীতে চলে আসবে, অর্থাৎ 7.2 এর সাথে একসাথে হয়ে যাবে। তার মানে এখানে আছে 7.2, এখানে আছে 4.8। অ্যাকচুয়ালি আমরা যে উল্টো করি, এই উল্টো করার মানে হচ্ছে এই প্যারালালগুলোকে শ্রেণীতে পরিণত করা। ঠিক আছে, তার মানে 7.2 এদিকে আছে, আর এখানে আমাদের কি চলে এলো, 4.8। এখন কিন্তু আর 8 আর 12 নেই, এখানে এখন কি চলে এসছে, 4.8 চলে এসছে। তো দুটোকে জাস্ট যোগ করে দাও, 7.2 প্লাস 4.8, তাহলে অ্যান্সার আমাদের কী আসছে, আমরা দেখতে পাচ্ছি 12 ওহম চলে আসছে। এইটা হচ্ছে আমাদের টোটাল রোধ। দেখো আমাদের এ দাগের উত্তর কিন্তু কমপ্লিট। ওকে, তাহলে এ দাগের উত্তর আমরা কি পেয়েছি, 12 ওহম আমরা পেয়ে গেছি। এবার আমরা বি দাগের অ্যান্সার বার করব। ঠিক আছে, তো বি দাগে আমাদের কি বলেছে, সার্কিটের মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের পরিমাণ কত, এটা আমাদের বি দাগে বলে। দেখো
বিদাগে আমরা টোটাল তড়িৎ বার করব, তার মানে আমাদের লাগবে টোটাল রোধ আর টোটাল ভোল্টেজ। টোটাল ভোল্টেজ আমাদের 6 ভোল্ট, টোটাল রোধ আমাদের 12 ওহম, আর আমাদের টোটাল তড়িৎ প্রবাহ বার করতে বলেছে। তার মানে ভি টোটাল ইকুয়াল টু হবে আমাদের ভি ইকুয়াল টু আইআর, আই টোটাল বেরোবে, আর তার জন্য আমরা ইউজ করব কি রোধ টোটাল ইউজ করব। এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, ভি টোটাল আমাদের 6, আমি আর লিখছি না এখানে, ভি আমাদের 6, আই টোটাল আমাদের বের করতে বলেছে, আর টোটাল হয়ে যাবে আমাদের 12। তো 6/12 মানে হাফ, মানে 0.5। তো 0.5 অ্যাম্পিয়ার আমাদের এখানে আই টোটাল হবে। অর্থাৎ এই সার্কিটের মধ্যে দিয়ে টোটাল যে তড়িৎ প্রবাহ হবে, টি ফর টোটাল, সেটা কতটা হবে 0.5 অ্যাম্পিয়ার। তাহলে এখান থেকে আমরা অ্যান্সার কী পেলাম, সেকেন্ড যে প্রশ্ন আছে তার অ্যান্সার কী পেলাম, 0.5 অ্যাম্পিয়ার আমরা পেলাম। ঠিক আছে, দেখো আস্তে আস্তে আমি করছি আর লিখতে যাচ্ছি। এরপরে আমাদের পরের প্রশ্নে আমাদের কি বলেছে যে 7.2 ওহমের মধ্যে দিয়ে দুই প্রান্তের যে বিভব পার্থক্য সেটা কত। দেখো 7.2 আর এই যে 4.8, এই দুটো তো শ্রেণী বর্তনীতে ছিল, মানে এখন তো আর 8 আর 12 উঠে গিয়ে 4.2 হয়ে গেছে। তো দুটোর ক্ষেত্রে আমি কি করব, দুটোর আমি অনুপাত নেব, কারণ শ্রেণী বর্তনীর ক্ষেত্রে ভোল্ট বার করার জন্য আমরা কী করি, অনুপাত নেই, একটু আগে তোমাদের করে দেখেছি। তো 7.2 আর এদিকে 4.8, দুটোর যে অনুপাত হবে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি 12 দিয়ে কাটাকুটি যাবে, 12 দিয়ে কাটাকাটি না গিয়ে 24 দিয়ে করো, তাহলে আরও বেটার হবে। তাহলে 3:2 তোমাদের 2, ঠিক আছে, 3:2 তোমাদের 2, হ্যাঁ 3:2। আর এটাই হয়ে যাবে আমাদের কি টোটাল যে ভোল্ট আছে তার সঙ্গে সমান। তাহলে 3:2 মানে 5, তো 5 ইউনিটের ভ্যালু 6-এর সমান, 5 ইউনিটের ভ্যালু 6-এর সমান, তাহলে 1 ইউনিটের ভ্যালু 6/5-এর সমান হবে। ঠিক আছে, তোমাদের কী বার করতে বলেছে, 7.2 মানে 3 ওহমের ভ্যালু বার করতে বলেছে। তাহলে 3 ওহমের ভ্যালু কী হবে, 18/5 হবে। কী হবে, 18/5, বলো বুঝলে কি না, 18 তোমাদের কী হবে 5 হবে। যদি কেউ এটা না বুঝতে পারো, দেখো 5 ওহমের ভ্যালু মানে 5 ইউনিটের ভ্যালু, নট ওহম, কারণ 3 আর 2 এখন ইউনিটে চলে গেছে। 5 ইউনিটের ভ্যালু যদি 6-এর সমান হয়, তাহলে 1 ইউনিটের ভ্যালু 6/5-এর সমান হবে। আর তোমাদের 3 ইউনিটের ভ্যালু বার করতে বলেছে 7.2 এর সাথে এটা রেজেম্বলড, তো 3 ইউনিটের ভ্যালু কী হবে, 6 × 3 মানে কত হবে 18/5। ঠিক আছে, এটা আমি করছিলাম। 18/5 মানে কত, 3.6। তার মানে এই যে 7.2 আছে, 7.2 ইউনিটের মধ্যে দিয়ে যে বিভব পার্থক্য থাকবে সেটা হচ্ছে 3.6-এর ভ্যালু থাকবে। তো 3.6 ভোল্ট এখানে অ্যান্সার হবে তোমাদের। ক্লিয়ার হলো, বলো ক্লিয়ার হলো কি হলো না বলো। তোমরা অনেকেই আবার রিপিটেডলি প্রশ্ন করবে যে স্যার এখানে আপনি 3 আর 2কে যোগ করে 5 করে 6-এর সঙ্গে ইকুয়াল টু করছেন কেন? এই যে লাস্ট যেটা করলাম সেটার কথা বলছি, কেন ইকুয়াল টু করছেন, চলো সেইটা অ্যান্সার দেওয়া যাক। তার জন্য আমি কার্সারটাকে একটু অ্যাক্টিভেট করলাম। কী প্রশ্ন তোমাদের মাথায় আসবে সেটা আরেকবার বলি। এই যে রেশিও নিচ্ছি এটা ওকে, স্যার আপনি রেশিও নিচ্ছেন, এই দুটোকে কেটে 3:2 আসছে, এবং 3:2কে যোগ করে আপনি 5 নিচ্ছেন, তো 5 ইউনিটের ভ্যালু আপনি 6 ভোল্টের সঙ্গে ইকুয়াল করছেন। এটা আপনি কেন করছেন, ঠিক আছে, একটা জায়গাতেই দেখি তোমাদের গুলিয়ে যাবে, এটা কেটে দিচ্ছি, এপাশে আমি ভালো করে দিয়েছি। ঠিক আছে, তো এই যে 6 ভোল্টের সঙ্গে আমি যোগ করছেন, এই যে 5 ইউনিটের ভ্যালু 6-এর সঙ্গে করছেন, এই 5 কোথা থেকে পাচ্ছি, এই 3 আর 2 যোগ করে এটা আপনি কেন করছেন। আমি একটু আগে তোমাদের কি বললাম শ্রেণী বর্তনীর ক্ষেত্রে, যে শ্রেণী বর্তনীতে যদি এইটাতে এক্স ভোল্ট যায় আর এটার কম্বাইনে যেটা হয়েছে 4.8-এ যদি ওয়াই যায়, এই এক্স আর ওয়াইয়ের যে যোগফল হয় সেটা এই ব্যাটারির ভোল্টের সমান হয়। তাহলে আমি ধরে নিচ্ছি 7.2 আর 4.8-এ রেশিও করে নিচ্ছি, তার মানে 7.2 এর মধ্যে দিয়ে 3 ইউনিট যাচ্ছে, 4.8-এর মধ্যে দিয়ে 2 ইউনিট যাচ্ছে। ঠিক আছে, এটা টোটাল কম্বিনেশন কত হচ্ছে 5, তাহলে 5 ইউনিটের যে টোটাল ভোল্ট দাঁড়াচ্ছে সেটা 6 ভোল্টের সমান হবে। এই জন্য আমি 5-এর সঙ্গে 6 ইকুয়াল টু করছি। অ্যান্সার আমাদের কত হবে, 3.6 অ্যান্সার হবে। দেখো প্রশ্ন এইরকম ধরনের প্রশ্ন যদি পড়ে তোমাদের মনে হতে পারে টাফ, কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু রেলওয়ে এনসিইআরটিতে 10th ক্লাসে আছে, অর্থাৎ 10ম শ্রেণীর প্রশ্ন হচ্ছে এটা। আমার কথা বুঝতে পারছো? তার মানে রেল কিন্তু ভাববে না যে এটা খুব টাফ প্রশ্ন, কারণ 10ম শ্রেণীর একজন ছাত্র সিবিএসসি বা এনসিইআরটি বোর্ডে এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে, একজন বাচ্চা ছেলে। আর তোমাদের বয়স তো মিনিমাম 24 থেকে 25 হবে অন অ্যান অ্যাভারেজ, অনেকের বয়স হয়তো 30 হতে গেল। তাহলে তোমরা ভাবো যে এই ধরনের প্রশ্ন তোমাদেরও পারা উচিত, ফলে রেল কিন্তু ভাববে না যে এগুলো টাফ, যতই তোমাদের কাছে টাফ লাগুক না কেন। আমার কথা বুঝতে পারছো কী বলতে চাইছি আমি? সুতরাং এগুলো প্র্যাকটিস করে যাও, আর এগুলো এনসিইআরটিরই প্রশ্ন। আমি বলেই তো দিলাম যে 30 থেকে 35 যে পেজ আছে এনসিইআরটি 10th বুকের মঞ্জিত কুমার লক্ষ্মী সিংয়ের, তার মধ্যেকার প্রশ্ন এগুলো। ক্লিয়ার হলো? চলো আরও কিছু প্রশ্ন এই ধরনের দেখে নেব। পরের প্রশ্ন দেখো, আচ্ছা এখানে দেখতে পাচ্ছ 5, 4 এবং 10 ওহমকে শ্রেণী বর্তনীতে না সমান্তরাল বর্তনীতে রাখা হয়েছে। প্রশ্নটাকে পড়ো, বলেছে 5 ওহম রোধের মধ্যে দিয়ে প্রবাহিত তড়িতের পরিমাণ যদি 1 অ্যাম্পিয়ার হয়,
তাহলে বাকি দুটি রোধকের মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের পরিমাণ কত? দেখো আমরা যখনই শ্রেণী বর্তনী পড়ছিলাম তখন আমরা কি জানছিলাম, যে শ্রেণী বর্তনীর ক্ষেত্রে ভোল্ট আমাদের আলাদা হয়, ঠিক আছে, ভোল্ট আমাদের আলাদা হয়, ঠিক আছে। আর আই আমাদের কারেন্ট, আই আমাদের কি হয়, এক হয়, আই আমাদের এক হয়। সেখানে আমি যদি সমান্তরাল বর্তনীর কথা বলি, মানে প্যারালাল সার্কিটিংয়ের কথা বলি, সমান্তরাল, সেখানে আমরা কি জানতে পারছি, যে ভোল্ট আমাদের এক হয়, আই আমাদের আলাদা হয়, আই আমাদের আলাদা, ওই জন্যই তো আই বার করতে বলেছে, কারেন্ট বার করতে বলেছে, ঠিক আছে। ভালো করে বোঝো, এক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছি যে ভোল্ট আলাদা, আর এক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ আই আলাদা, ঠিক আছে। তো আমরা এখানে শ্রেণী বর্তনীর কথা বলছি না, শ্রেণী বর্তনী আমি তো তোমাদের একটু আগেই করালাম, ওইভাবে শ্রেণী বর্তনীগুলোকে করবে, তাড়াতাড়ি বেরোবে। সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে নর্মাল পদ্ধতি ফলো করো, নইলে তোমাদের শ্রেণী আর সমান্তরাল গোলাবে, ঠিক আছে। তুমি সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে কী দেখতে পাচ্ছ, ভি আমাদের এক হবে, ভি আমাদের সেম হবে, ঠিক আছে। ভি বার করার ফর্মুলা কি, ভি ইকুয়াল টু আই আর, এইটা হচ্ছে ভি বার করার ফর্মুলা, তাই না? আমরা জানি ওহমের সূত্র থেকে পাই। এবার আমি যদি 5 ওহমের রেসপেক্টিভে ভোল্ট বার করে ফেলি, আর ভোল্ট আমি দেখতে পাচ্ছি এক হবে, তার মানে 5 ওহমে যে ভোল্ট অ্যাপ্লাই হবে 4 ওহমেও তাই হবে, 10 ওহমেও তাই হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি ভোল্ট বার করব, তাহলে আই আমাদের কত, আই আমরা দেখতে পাচ্ছি 1 অ্যাম্পিয়ার, কারণ লেখাই রয়েছে যে 5 ওহমের মধ্যে দিয়ে, প্রশ্নে লেখা আছে 5 ওহমের মধ্যে 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে। আর আমরা কী নেবো, যেহেতু 5 ওহমের রেসপেক্টিভে নিচ্ছি, তা আর আমাদের 5 আসবে, তাহলে ভোল্ট আমরা দেখতে পাচ্ছি 5 ইন্টু 1 মানে 5 ভোল্ট বেরোচ্ছে। এই 5 ভোল্টটাকে বাকি দুটো ক্ষেত্রে অ্যাপ্লাই করো, 5 ভোল্টটাকে কী করো, বাকি দুটো ক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করো। দেখো প্রথমে আমরা 4 ওহমের জন্য বার করছি, ঠিক আছে। দেখো 4 ওহমের জন্য যদি আমি বার করি, 4 ওহমের রেসপেক্টিভে বার করছি, ঠিক আছে। এটা ছিল 5 ওহমের রেসপেক্টিভে, এটা হচ্ছে 4 ওহমের রেসপেক্টিভে। 4 ওহমের রেসপেক্টিভে সেম ভি ইকুয়াল টু আই আর আমি অ্যাপ্লাই করবো, ভি ইন্টু আই আর, ভি ইকুয়াল টু আই আর, ভি ইকুয়াল টু আই আর। দেখো এখানে আমাদের ভোল্ট কিন্তু সেম হবে, কারণ সব ক্ষেত্রেই সমান্তরাল বর্তনী যখন, তখন সব ক্ষেত্রে ভোল্ট আমাদের সেম হবে। তো 5 ওহম থেকে ভোল্ট আমি পেয়ে গেছি 5, ঠিক আছে। আই আমাদের এখান থেকে বার করতে হবে, আর আমরা 4 ওহমের রেসপেক্টিভে বার করছি, তো 4, এখান থেকে আমরা আই কী পাচ্ছি, আই পাচ্ছি 5/4, এত অ্যাম্পিয়ার, ঠিক আছে, এত অ্যাম্পিয়ার আমরা পাচ্ছি। এবার আমরা বার করব 10 ওহমের রেসপেক্টিভে বার করব, ঠিক আছে। দেখো 10 ওহমের রেসপেক্টিভে আবার সেমই হবে, 10 ওহমের রেসপেক্টিভে সেম হবে, কী হবে 10 ওহমের রেসপেক্টিভে, সেই ভি ইকুয়াল টু আই আরই আমরা পুট করব, ঠিক আছে। ভি ইকুয়াল টু আই আর, ভি ইকুয়াল টু আই আর পুট করছি, ভি এর ভ্যালু আমাদের 5 আসবে, কারণ 5 ভোল্ট তো সব কটার মধ্যে দিয়ে যাবে। এক্ষেত্রে আই কী আসবে, আর তো আমরা 10 ওহমের রেসপেক্টিভে তো 10 নেব, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 5/10 মানে হাফ আসছে, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের আই। দেখো সব কটা বেরিয়ে গেল, তুমি দেখতে পাচ্ছ 4 ওহমের রেসপেক্টিভে 5/4 আসবে, 10 ওহমের রেসপেক্টিভে 5/10 আসবে, আর 5 ওহমের রেসপেক্টিভে তো আমাদের অ্যাম্পিয়ার দেওয়াই ছিল 1 অ্যাম্পিয়ার আসবে। দেখো সব কটা আমাদের বেরিয়ে গেল, ক্লিয়ার আছে। এবার তোমাদের কী বলেছে, তোমাদের বলেছে দুটোর মধ্যে পার্থক্য কত, মানে জাস্ট এ মিনিট, দুটোর মধ্যে পার্থক্য কত মানে কি, মানে 5-এর 4 আর 5-এর 10, এই দুটোর মধ্যে পার্থক্য করলে তোমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তো এটা নিজেরা করে নিও, প্রথমে তোমরা অ্যাম্পিয়ার বার করো, তারপর দুটোর মধ্যে তোমরা পার্থক্য করে ফেলো, সেটা বেরিয়ে যাবে তোমাদের, ঠিক আছে। দেখো এইভাবে কিন্তু ব্যাপারটাকে করতে হয়, ভেরি ইজি প্রশ্ন। চলো এই টাইপের প্রশ্ন আর একটা দেখে নেবো। আচ্ছা পরের প্রশ্ন, প্রতিটি ওহমের দুই প্রান্তে কত বিভব পার্থক্য থাকবে? দেখো তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা শ্রেণী বর্তনী, ঠিক আছে, পরিষ্কার দেখতে পাচ্ছ শ্রেণী বর্তনী পাশাপাশি যোগ করা আছে, তার মানে ডেফিনেটলি এটা একটা শ্রেণী বর্তনী, আর দুটো রোধের পরিমাণ সমান, ঠিক আছে। তো শ্রেণী বর্তনীর ক্ষেত্রে আমরা কী জানি, যে রোধের যা রেশিও হয় ভোল্টের রেশিওটাই হয়, তো 20:20, ঠিক আছে। তার মানে 1:1, এই 1:1ই কী হবে, এদের মধ্যে দিয়ে প্রবাহিত ভোল্টের সমান হবে, ঠিক আছে। তার মানে এই 5টাকে আমি দুটো পার্টে ভাগ করে দেবো, সমান দুটো পার্টে, 1:1 মানে কি দুটো পার্টের ভ্যালু সমান হবে, ঠিক আছে। তো হাফ করে দিলে কত, 2.5। আর যদি কেউ না বুঝতে পারো, তাহলে 2 ইউনিটের ভ্যালু আমাদের 5 ভোল্টের সমান হবে, তাহলে 1 ইউনিটের ভ্যালু কত হবে, 2.5 ভোল্টের সমান হবে। মানে এই 20 ওহমের মধ্যে দিয়ে আমার 2.5 ভোল্ট যাবে, সেম এই 20 ওহমের মধ্যে দিয়েও আমার 2.5 ভোল্ট যাবে, কারণ এখানে দুটো ওহমের ভ্যালু সমান ছিল, তো 5 ভোল্টকে হাফ করে দিলেই আমার অ্যান্সার পেয়ে যেত, মানে আমি পেয়ে যেতাম, ঠিক আছে। 5 ভোল্টের হাফ করলে 2.5 হয়, সেই 2.5 এর মধ্যে দিয়ে যাবে, আর বাকি 2.5 এর মধ্যে দিয়ে যাবে। কেন হলো এটা, কারণ ওহমের পরিমাণ সেম তাই এখানে, ঠিক আছে। আর যদি কেউ না বুঝতে পারো, রেশিও মেথডে করে ফেলো, অ্যান্সার বেরিয়ে যাবে। ওকে চলো নেক্সট পরের প্রশ্ন। আচ্ছা পরের প্রশ্ন দেখো, বলেছে 5 ওহমের মধ্য দিয়ে তড়িতের পরিমাণ যদি 1 অ্যাম্পিয়ার হয়, তাহলে বাকি দুটি রোধকের মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের পরিমাণের পার্থক্য কত? দেখো এখানে যদি আমি রোধের রেশিও বার করি, তাহলে আমি কী পাবো, আমি পাবো 10:15, 10:15 মানে আমাদের কী হচ্ছে, 2:3 হচ্ছে, ঠিক আছে। এবার যদি এটা ভোল্ট বলতো, তাহলে 2:3 কিন্তু ভোল্টের রেশিও হতো,
কিন্তু যেহেতু এটা তড়িতের পরিমাণ বলেছে, সেহেতু মনে রাখতে হবে তড়িতের পরিমাণের উল্টো হয়, অর্থাৎ 3:2 হয়ে যাবে। অর্থাৎ 10 ওহমের মধ্যে দিয়ে 3 ইউনিট তোমাদের যাবে, আর 15 ওহমের মধ্যে দিয়ে 2 ইউনিট যাবে। টোটাল কত হচ্ছে আমাদের 5। এই 5 ইউনিটের ভ্যালু হচ্ছে আমাদের 1 অ্যাম্পিয়ারের সমান হবে। কেন সমান হল? দেখো এই 1 অ্যাম্পিয়ারই কিন্তু এই পর্যন্ত গেছে, তারপর দুটো পার্টে ভাগ হয়েছে। ঠিক আছে, 1 অ্যাম্পিয়ার এ থেকে বি পর্যন্ত যাবে, তারপর দুটো পার্টে ভাগ হয়ে যাবে। একটা পার্ট যাবে 10 ওহমের মধ্যে দিয়ে, একটা পার্ট যাবে 15 ওহমের মধ্যে দিয়ে। তাহলে 15 ইউনিটের ভ্যালু যদি 1 অ্যাম্পিয়ার হয়, 5 ইউনিটের ভ্যালু যদি 1 অ্যাম্পিয়ার হয়, তাহলে 3 ইউনিটের ভ্যালু কত হবে? আমরা দেখতে পাচ্ছি 3/5 অ্যাম্পিয়ার, প্লেন ঐকিক নিয়ম, মানে 0.6। অর্থাৎ 10 ওহমের মধ্যে দিয়ে 0.6 অ্যাম্পিয়ার কিন্তু তড়িৎ যাবে। ঠিক আছে, তুমি বলো টোটাল তো 1 অ্যাম্পিয়ার, কারণ 1 অ্যাম্পিয়ারই এখানে কি দুটো পার্টে ভাগ হয়েছে। তো 10 ওহমের মধ্যে দিয়ে যদি 0.6 অ্যাম্পিয়ার যায়, তাহলে 15 ওহমের মধ্যে দিয়ে কতটা যাবে? বাকিটা যাবে, অর্থাৎ 0.4 অ্যাম্পিয়ার কারেন্ট কিন্তু 15 ওহমের মধ্যে দিয়ে যাবে। এবার তোমাদের বলেছে এই দুটোর মধ্যে কি করতে? ডিফারেন্স বার করতে। তো অ্যান্সার কত হবে? 0.2 অ্যাম্পিয়ার। 0.6 অ্যাম্পিয়ার আর 0.4 অ্যাম্পিয়ারের মধ্যে আমাদের ডিফারেন্স কত? 0.2 অ্যাম্পিয়ার। এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, তো মেন প্রবলেম কি? এই 10 ওহম আর 15 ওহমের মধ্যে দিয়ে কতটা কারেন্ট যাচ্ছে সেটা বার করা। যদি কারেন্ট যায় সেটা বার করতে পারি, তাহলে তার ডিফারেন্সটা এমনি বার করতে পারবো। এবার এটা এই যে আমি রেশিওটা উল্টো করলাম, এটা কেন হয়? তোমাদের মনে রাখতে হবে রোধের রেশিও আর ভোল্টের রেশিও সমানুপাতিক হয়, কিন্তু রোধের রেশিও আর অ্যাম্পিয়ার রেশিও ব্যস্তানুপাতিক হয়। এটা হয় কেন? এটা হয় এই কারণে, ওহমের সূত্র অনুযায়ী হয়। ওহমের সূত্র বলে যে দুই প্রান্তের বিভব পার্থক্য যেটা হয় সেটা রোধের সমানুপাতিক হয়। রোধ বাড়লে কারেন্ট কমে যায়। এই অনুযায়ী আমরা বলতে পারি রোধের রেশিওর যে উল্টো হয় সেটা অ্যাম্পিয়ারের রেশিও হয়। সেই জন্যই আমরা দেখো রোধের রেশিও 2:3, কিন্তু কারেন্টের রেশিও এই আই মানি অ্যাম্পিয়ার, সেটা আমাদের 3:2 হয়ে গেল। এবার এই 1 ইউনিট যদি দুটো পার্টে ভাগ হচ্ছে, 10 ওহমের মধ্যে দিয়ে 3 ইউনিট, 15 ওহমের মধ্যে দিয়ে 2 ইউনিট যাচ্ছে, টোটাল হচ্ছে 5 ইউনিট। এই 5 ইউনিটের ভ্যালু কিন্তু 1 অ্যাম্পিয়ারের সমান হবে। ঠিক আছে, তো 3 ইউনিটের ভ্যালু কত? আর এখান থেকে তুমি বার করতে পারতে 2 ইউনিটের ভ্যালু কত। 3 ইউনিটের ভ্যালু 3/5, তাহলে 2 ইউনিটের ভ্যালু তো 2/5, 2/5 মানে 0.4 অ্যাম্পিয়ার। ঠিক আছে, এভাবেও তুমি বার করতে পারতে। চলো এবার 2 নম্বরটায় যাবো। 2 নম্বরে আমাদের কি বলছে? এসি বরাবর বিভব পার্থক্য কত? দেখো এসি এটা তৈরি হয়েছে এবি আর বিসি দিয়ে। তো প্রথমে আমরা এবিটায় বিভব পার্থক্য কত সেটা আমরা বার করি। এবিতে দেখো, এবিতে আমি দেখতে পাচ্ছি 5 ওহম রয়েছে আর 1 অ্যাম্পিয়ার রয়েছে। তো ভি ইকুয়াল টু আইআর যদি আমি পুট করি, ঠিক আছে, তাহলে আমি কি পেয়ে যাচ্ছি? আই হচ্ছে আমাদের 1, আর হচ্ছে আমাদের 5, তাহলে 5 ভোল্ট আমাদের অ্যান্সার হবে। অর্থাৎ এবিতে আমাদের যে বিভব পার্থক্য রয়েছে সেটা 5 ভোল্ট। এটা খুব দ্রুত বেরিয়ে গেল। ঠিক আছে, কিন্তু আমরা যখনই বিসিটায় বার করতে যাব, কারণ এসি মানে এবি প্লাস বিসি, তো বিসিতে যখন বার করতে যাব তখন প্রবলেম আমাদের দাঁড়াবে কি? বিসিতে আমরা দেখতে পাচ্ছি এই দুটো সমান্তরাল বর্তনীতে রয়েছে। তো বিসির ক্ষেত্রে আমরা টোটাল রোধ পাওয়ার জন্য, টোটাল রোধ পাওয়ার জন্য আমরা কি করব? 1/10 প্লাস 1/15 করে দেবো। ঠিক আছে, বিসিতে এখান থেকে আমরা কী পেয়ে যাচ্ছি? 1/6 পেয়ে যাবো, মানে 5/13, তার মানে 30 মানে 1/6, তার মানে আমরা আবার উল্টো করে দেবো, কী পেয়ে যাবো? 6 ওহম। তো আমরা কী দেখতে পাচ্ছি? এইখানে আমাদের যে টোটাল রোধ হচ্ছে এই জায়গায়, সেটা আমাদের হয়ে যাচ্ছে 6 ওহম রোধ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এইবার তুমি ভি ইকুয়াল টু আইআর পুট করো এখানে, ভি ইকুয়াল টু আইআর। ঠিক আছে, কত পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি ভি এর ভ্যালু আমাদের কী আসছে? আই হচ্ছে আমাদের, দেখো এই 1 অ্যাম্পিয়ারই দুটো পার্টে ভাগ হয়ে গেছিলো, মানে টোটাল এখানে কারেন্ট হচ্ছে 1 অ্যাম্পিয়ারই থাকবে, আর টোটাল রোধ আমাদের 6, তো ভোল্ট আমাদের আসবে 6 ভোল্ট। ঠিক আছে, এবার দেখো এবিতে আমাদের 5 ভোল্ট পেয়েছি, বিসিতে আমাদের 6 ভোল্ট পেয়েছি, তো দুটোকে যোগ করে দাও, আমরা এসি পেয়ে যাবো। অ্যান্সার কত হবে আমাদের? 11 ভোল্ট। ঠিক আছে, 5 ভোল্ট অ্যান্ড 6 ভোল্ট দুটোকে যোগ করে দিলে আমরা টোটালটার বিভব পার্থক্য পেয়ে যাবো। এ থেকে সি, এ আর সি প্রান্তের মধ্যে যে বিভব পার্থক্য সেটা হবে এবি আর বিসি এর মধ্যে যে বিভব পার্থক্য তাদের যোগফল। এবি এর মধ্যে 5 ভোল্ট আর বিসি এর মধ্যে আমরা পেয়েছি 6 ভোল্ট, দুটোকে যোগ করে দিলে আমরা 11 ভোল্ট পেয়ে যাবো। ঠিক আছে, তো এসি বরাবর কত হবে? আমাদের 11 ভোল্ট অ্যান্সার হবে। ওকে, ক্লিয়ার হলো? চলো নেক্সট পরের প্রশ্নে। পরের প্রশ্ন তোমাদের বলছে একটা 4 ভোল্টের ব্যাটারি যুক্ত আছে, আর তুমি দেখতে পাচ্ছ এখানে একটা সার্কিট দেওয়া আছে। তোমাদের বলেছে 12 ওহম রেজিস্ট্যারের মধ্যে দিয়ে বিভব পার্থক্য কত? এই যে 12 ওহম, তুমি দেখো এই 4 ভোল্ট থেকে তড়িৎ এদিকে আসবে, 12 ওহমের মধ্যে দিয়ে যাবে, তারপর 3 ওহমের মধ্যে দিয়ে যাবে, আবার ফার্দার আবার এদিকে যাবে। তো মাঝখানেও একটা আছে, সেটা আমরা দেখছি না কারণ 12 ওহমের কথা বলেছে। তারপরে তুমি দেখতে পাচ্ছ 12 ওহম এবং 3 ওহম এই দুটো কিন্তু আমাদের যুক্ত আছে শ্রেণী বর্তনীতে। ঠিক আছে,
শ্রেণী বর্তনীর ক্ষেত্রে আমাদের যখন বিভব পার্থক্য বার করতে বলে, আমি একটু আগেও বলেছি যে যখন রোধের সঙ্গে বিভব পার্থক্যের রিলেশন বলবে তখন রোধের রেশিওই বিভব পার্থক্যের রেশিও হবে। তার মানে 12 আর 3, ঠিক আছে। তুমি এদের মধ্যে রেশিও করলে কি পাচ্ছ? 4:1 পাচ্ছ, ঠিক আছে। এই যে 4:1 এটা রোধের রেশিও হলো, আর এটাই হবে ভোল্টের রেশিও। তার মানে 12 ওহমের মধ্যে দিয়ে 4 ইউনিট ভোল্ট যাবে, আর 3 ওহমের মধ্যে দিয়ে 1 ইউনিট ভোল্ট যাবে। টোটাল ভোল্টের পরিমাণ কী হবে? 4 ভোল্টের সমান হবে। মানে 4 আর 1 5, এটা তো রেশিও, 4 আর 1 5, তো 5 ইউনিটের ভ্যালু কিন্তু 4 ভোল্টের সমান। কারণ এই 4 ভোল্টটাই খানিকটা যাবে 12 ওহমের মধ্যে দিয়ে, খানিকটা যাবে 3 ওহমের মধ্যে দিয়ে, ঠিক আছে। আর 12 ওহমের মধ্যে দিয়ে 4 ইউনিট যাচ্ছে, 3 ওহমের মধ্যে দিয়ে 1 ইউনিট যাচ্ছে, টোটাল আমাদের 5 ইউনিট যাচ্ছে। সেই 5 ইউনিট তো টোটাল ব্যাটারি ভোল্টের সমান হবে। তো 5 ইউনিটের ভ্যালু 4 ভোল্ট, ঠিক আছে। তাহলে 1 ইউনিটের ভ্যালু কত হবে? 4/5 ভোল্ট, ঠিক আছে। আর এখানে তোমাদের 4 ইউনিটের ভ্যালু বার করতে বলেছে, কারণ 4 ইউনিটই 12 ওহমের মধ্যে দিয়ে যাবে, ঠিক আছে। তো 4 ইউনিটের ভ্যালু কত হবে? 4 × 4, অতএব 16/5, ঠিক আছে। 16/5কে তুমি যদি একটু করো তুমি দেখতে পাবে এটা হচ্ছে 315 মানে 2, 3.2 ভোল্ট এখানে অ্যান্সার হবে, ঠিক আছে। দেখো কত ইজিলি আমরা কিন্তু উত্তর দিতে পারলাম। এটাকে তুমি অন্য পদ্ধতিতেও অ্যান্সার দিতে পারো, বেসিক পদ্ধতি, যেটা করতে গেলে তোমার একটু টাইম লাগবে। তুমি মনে রাখবে যখনই তোমার এখানে শ্রেণী বর্তনী দেখবে আর ওহম দেওয়া থাকবে, ভোল্ট বার করতে বলবে আর টোটাল ভোল্ট দেওয়া থাকবে, তখন তুমি রেশিও মেথডই কাজে লাগবে। রেশিও মেথড কী বলে? ওহমের যে রেশিও হবে সেটাই হবে ভোল্টের রেশিও, এবং টোটাল ভোল্ট এই দুটোর মধ্যে দিয়ে প্রবাহিত যে টোটাল ভোল্ট সেটা কী হবে? এই ব্যাটারি ভোল্টের সমান হবে। টোটাল ভোল্ট ইকুয়াল করবে যেন 12 ওহমের মধ্যে দিয়ে যেটা যাচ্ছে তার ইকুয়াল টু 4 ভোল্ট করে দিও না। 4 ভোল্ট যাচ্ছে 12 মানে 4 মানে 4 ইউনিট, 4 ইউনিট যাচ্ছে 12 ওহমের মধ্যে দিয়ে, 1 ইউনিট যাচ্ছে 3 ওহমের মধ্যে দিয়ে, দুটোকে যোগ করলে হবে 5 ইউনিট। সেই 5 ইউনিটের ভ্যালু কিন্তু 4 ভোল্টের সমান হবে। বারবার কেন বলছি? কারণ অনেকের অঙ্ক করানোর পরেও ডাউট থেকে যায়, ঠিক আছে। ক্লিয়ার হলো? তাহলে অ্যান্সার এখানে কী হবে? 3.2 ভোল্ট উইল বি দ্য কারেক্ট অ্যান্সার। এইসব মুখে করা যায় এই পদ্ধতিতে। চলো নেক্সট আরেকটা অঙ্ক দেখে নেবো। পরের প্রশ্ন দেখো, নিচের চিত্রে ভোল্ট মিটার রিডিং যদি 10 ভোল্ট হয়, মানে এই জায়গায় যদি 10 ভোল্ট রিডিং দেয়, এটা হচ্ছে ভোল্ট মিটার, কত ভোল্ট রিডিং দিচ্ছে? 10 ভোল্ট। যদি 10 ভোল্ট রিডিংয়ে দেয় তাহলে 3 ওহমের দুই প্রান্তে বিভব পার্থক্য কত? এই যে 3 ওহম, ঠিক আছে। দেখো আমরা আবার দেখতে পাচ্ছি যে এটা শ্রেণী বর্তনী আছে। শ্রেণী বর্তনী আর ভোল্টের মধ্যে রিলেশন কী বললাম? যেই আমরা দেখব যে এটা শ্রেণী বর্তনী আছে, তো আমরা বুঝবো ওহমের যা রেশিও হবে ভোল্টের রেশিও তাই হবে, ঠিক আছে। ওহম মানে রোধ, রোধের রেশিও কী বলছে এখানে? 2 and 3, ঠিক আছে। তো রেশিও তো সেই 2:3 হবে, তাহলে ভোল্টের রেশিও কী হবে? 2:3 হবে, ঠিক আছে। টোটাল আমাদের যে ভোল্ট হবে সেটা হবে 10 ভোল্টের সমান। এখানে 5 ইউনিট টোটাল ভোল্ট, তো টোটাল ভোল্টের ভ্যালু কত হবে? 10 ভোল্টের সমান হবে, ঠিক আছে। তাহলে 5 ইউনিটের ভ্যালু যদি 10 ভোল্টের সমান হয়, তোমাদের 3 ওহমের ভ্যালু জিজ্ঞেস করেছে, তাহলে 3 ওহমের মধ্যে দিয়ে 3 ইউনিট ভোল্ট প্রবাহিত হবে। তো 5-এর ভ্যালু 10 মানে 1-এর ভ্যালু 2, কাটাকুটি করলে 2 আসবে, ঠিক আছে। তাহলে 3-এর ভ্যালু কত হবে? 3 দুগুণে 6, 6 ভোল্ট, ঠিক আছে। তাহলে এইখানে আমাদের অ্যান্সার কত হবে? 3 ওহমের দুই প্রান্তে যে বিভব পার্থক্য দাঁড়াবে সেটা হবে তোমাদের 6 ভোল্ট। এবার তোমাদের যদি বলে 2 ওহমের দুই প্রান্তে বিভব পার্থক্য কত দাঁড়াবে? 4 ভোল্ট দাঁড়াবে, কারণ টোটাল তো 10 ভোল্ট, টোটাল তো 10 ভোল্ট। এখানে যদি 6 ভোল্ট হয় এখানে তাহলে 4 ভোল্টই হবে। আবার এখান থেকেও তুমি বার করতে পারবে, রেশিও দিয়েও বার করতে পারবে। 1 ইউনিটের ভ্যালু যদি 2 ভোল্ট হয় তাহলে তোমাদের এখানে 2 ভোল্টের ভ্যালু কত? 2 ইউনিটের ভ্যালু কত? দেখো 1 ইউনিটের ভ্যালু যদি 2 ভি হয়, 2 ভোল্ট হয়, তাহলে 2 ইউনিটের ভ্যালু কত হবে? 2 ইউনিটের ভ্যালু হবে 4 ভোল্ট। এখান থেকেও তুমি বার করতে পারবে, ঠিক আছে। ক্লিয়ার হলো? রেশিও দিয়ে বার করো, আর একটা বার করে টোটাল থেকে সেটাকে মাইনাস করে দাও, সে একই হবে, 4 ভোল্টই বেরোবে। ক্লিয়ার হলো? চলো নেক্সট পরের প্রশ্ন। আচ্ছা, এটা আজকে আমাদের লাস্ট প্রশ্ন। এখানে তোমাদের দুটো প্রশ্ন দেওয়া আছে, দেখতে পাচ্ছ। নিচের চিত্রে 3 ওহমের দুই প্রান্তে কত বিভব পার্থক্য থাকবে, ঠিক আছে। দেখো এইটাকে সলভ করার জন্য আমাদের আগে বিদাগটা সলভ করতে হবে। চলো বিদাগে সলভ করে নিই, কারণ বিদাগে আমি দুটোই সলভ করে দেবো। এখানে বিদাগে বলেছে 6 ওহমের মধ্যে দিয়ে কতটা তড়িৎ প্রবাহিত হচ্ছে, আমি 3 ওহমটা বার করবো, কারণ এ দাগ সলভ করতে গেলে 3 ওহমের মধ্যে দিয়ে কতটা তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটা আমাদের বার করতে হবে, ঠিক আছে। তো বিদাগটা আগে আমরা সলভ করাচ্ছি। দেখো আমরা দেখতে পাচ্ছি, চিত্র আগে বুঝতে হবে। দেখতে পাচ্ছ এখানে এটা সাপোজ ধরো আমাদের একটা পয়েন্ট, এটা সাপোজ ধরো একটা পয়েন্ট, এবং দেওয়াও আছে এই দুটো পয়েন্টের মধ্যে দুটো আলাদা আলাদা ভোল্টকে জোড়া হয়েছে, এবং তারা দেখতে পাচ্ছি ওপর নিচে আছে, পরপর নেই। পরপর থাকলে সেটা শ্রেণী বর্তনী হতো, ওপর নিচে আছে মানে সেটা হয়ে যাবে, এবং দুটো আলাদা আলাদা পয়েন্টের মাঝখানে এরা আছে মানে এটা হয়ে যাবে সমান্তরাল বর্তনী, ঠিক আছে। ওপর নিচে আছে এটা দেখেও তোমরা বুঝতে পারছো সমান্তরাল বর্তনী। সমান্তরাল বর্তনীতে কী হয়?
কারেন্ট ভাগ হয়ে যায়, অর্থাৎ 6 অ্যাম্পিয়ারের খানিকটা 3 ওহমের মধ্যে দিয়ে যাবে, 6 অ্যাম্পিয়ারের খানিকটা 6 ওহমের মধ্যে দিয়ে যাবে, কিন্তু টোটাল কারেন্ট 6 অ্যাম্পিয়ারই হবে, কারণ 6 অ্যাম্পিয়ারই দুটো পার্টে ভাগ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো এক্ষেত্রে আমরা কী করতে পারি? এক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা রোধের রেশিও নিতে পারি। একটু আগে তোমাদের বললাম রোধের রেশিও নিলে এখানে সুবিধা হবে। তো 3:6, এটাকে যদি আমরা দেখি আমরা কি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 1:2 হচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে রোধের রেশিও। যদি ভোল্টের হতো তাহলে এটাই আমাদের ভোল্টের রেশিও হতো, কিন্তু আমরা এখানে কারেন্টের রেশিও নেব, তো কারেন্টের রেশিও কী হবে, উল্টো হবে। তো কারেন্টের রেশিও কী হবে, 2:1 হবে। ঠিক আছে, এবার এদের টোটাল কত হচ্ছে 3, তাহলে 3 ইউনিটের ভ্যালু হচ্ছে 6 অ্যাম্পিয়ারের সমান। এবার তুমি দেখতে পাচ্ছ এই যে 3 ওহমের মধ্য দিয়ে 2 ইউনিট কারেন্ট যাচ্ছে, তাহলে 1 ইউনিটের ভ্যালু কত আমাদের 2 অ্যাম্পিয়ার। ঠিক আছে, ওকে, আর 3 ওহমের মধ্যে দিয়ে 2 ইউনিট কারেন্ট যাচ্ছে, তো 2 ইউনিটের ভ্যালু কত আমাদের 4 অ্যাম্পিয়ার। ঠিক আছে, প্লেন ঐকিক নিয়ম। তাহলে দেখো 3 ওহমের মধ্য দিয়ে তোমাদের 4 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, আর 6 ওহমের মধ্যে দিয়ে তোমাদের 2 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, কারণ দেখতে পাচ্ছ 6 এর মধ্যে দিয়ে 1 ইউনিট ছিল, সেই 1 ইউনিটের ভ্যালু 2 অ্যাম্পিয়ার বেরিয়েছে। তো 6 ওহমের মধ্যে দিয়ে 2 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, আর 3 ওহমের মধ্যে দিয়ে 4 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে। ঠিক আছে, তো আমার এখানে দুটোই বেরিয়ে গেছে। তো তোমাকে বলে যে 6 ওহমের মধ্যে দিয়ে কতটা তড়িৎ প্রবাহিত হচ্ছে, অ্যান্সার আমাদের কী হবে, 2 অ্যাম্পিয়ার আমাদের অ্যান্সার হবে। ঠিক আছে, এবার আমরা এ দাগটা সলভ করব। এর আগে আমাদের বলেছে যে 3 ওহমের মধ্যে দিয়ে বিভব পার্থক্য থাকবে। দেখো ভি = আই আর পুট করে দাও, পেয়ে যাবো অ্যান্সার। আই হচ্ছে আমাদের এখানে 4 অ্যাম্পিয়ার, কারণ 3 ওহমের মধ্যে দিয়ে তো 4 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, আর রোধ তো 3 নিজে, তো 4 3 12 ভোল্ট আমাদের অ্যান্সার হবে। ঠিক আছে, তো এখানে আমাদের বিভব পার্থক্য, এই যে দুই প্রান্ত আছে, দুই প্রান্তে বিভব পার্থক্য থাকবে 12 ভোল্ট থাকবে। ঠিক আছে, আর যেহেতু এটা সমান্তরাল বর্তনী কিন্তু 6 ওহমের মধ্যেও কিন্তু 12 ভোল্টই বিভব পার্থক্য থাকবে, কারণ প্রান্ত তো দুটোই। দেখো এই হচ্ছে আমাদের এক্স প্রান্ত, এই হচ্ছে আমাদের ওয়াই প্রান্ত, এই দুটো প্রান্তের মাঝখানেই দুটো রোধকে লাগানো হয়েছে, তাই প্রান্ত যেহেতু দুটোই, 3 ওহমকেও যে প্রান্তের মধ্যে লাগানো হয়েছে 6 ওহমকেও সেম প্রান্তের মধ্যে লাগানো হয়েছে, তাহলে বিভব পার্থক্য তো দুই প্রান্তের বিভব পার্থক্য তো একটাই প্রান্ত, মানে সেমই থাকবে, মানে একই প্রান্ত। 6 ওহমের প্রান্তও যা, 3 ওহমের প্রান্তও তো তাই, তাহলে 3 ওহমের প্রান্তেও যদি 12 ভোল্টই হয়, 6 ওহমের প্রান্তেও কিন্তু 12 ভোল্ট হবে। তাছাড়াও তুমি জানো যে সমান্তরাল বর্তনীতে ভোল্টেজ একই থাকে, দুটো রোধের মধ্যে ভোল্টেজ একই থাকে, প্রথমেই বলেছি। তাহলে 3 ওহমে যদি 12 ভোল্ট হয়, 6 ওহমেও 12 ভোল্টই হবে। ঠিক আছে, এই জন্যই তো আমাদের ঘরে সমান্তরাল বর্তনী লাগানো হয়, যাতে ভোল্টেজ কম বেশি না হয়, যেন সেম পরিমাণ রোধে, মানে সেম পরিমাণ রোধ না, আলাদা আলাদা রোধ যেন একই পরিমাণ ভোল্টেজ পায়। তাই জন্যই তো আমরা কী করি, আমাদের ঘরে সমান্তরাল বর্তনী বা প্যারালাল সার্কিটিং লাগাই। ঠিক আছে, পাখা ঘুরতে ঘুরতে যদি স্লো হয়ে যায় ভোল্টেজ কমের জন্য, সেটা তো হতে পারে না। ঠিক আছে, টিভি ধরে চলছে, পাখা স্লো হয়ে গেল, তা তো হবে না। রোধ দুটো ক্ষেত্রে আলাদা হোক না, ভোল্টেজ যেন এক থাকে। ক্লিয়ার? তো এগুলো তোমাদের কেন বলি, যাতে পরীক্ষার সময় মনে থাকে, যেন গুলিয়ে না যায়, যে সমান্তরাল বর্তনীতে ভোল্টেজ কিন্তু এক থাকে, কিন্তু কারেন্ট কিন্তু আলাদা হয়ে যায়। দেখো 3 ওহম পেলো আমাদের 4 অ্যাম্পিয়ার কারেন্ট, দেখো 3 ওহম আমাদের পেলো 4 অ্যাম্পিয়ার কারেন্ট, আর 2 ওহম পেলো কিন্তু আমাদের 2 অ্যাম্পিয়ার কারেন্ট। কারেন্ট ফ্লো কিন্তু আলাদা হয়ে যাবে, কিন্তু ভোল্টেজ সেম থাকবে। এই হচ্ছে তোমাদের টোটাল আজকে ছিল। নিচে পিডিএফ আছে, প্র্যাকটিস করতে থাকো পিডিএফগুলো দেখে, আর না হলে ভিডিওটা তো ফ্রি আছে, দেখে নেবে। থ্যাংক ইউ।